আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই কম সময়ের মধ্যে পোয়া পিঠা তৈরি করার একেবারে সহজ রেসিপি। আশা করি প্রতিবারের মতন আজকে রেসিপি আপনাদের ভালো লাগবে। আর এটা খুব সহজভাবে তৈরি করে দেখাবো। তাছাড়া এটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। তাহলে চলুন শুরু করা যাক। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এর জন্য এখানে আমি 2 কাপ পরিমাণে শুকনো চাউলের গুঁড়ো নিয়ে নিলাম। এটা একেবারে শুকনো চাউলের গুঁড়ো, আপনার ইচ্ছে হলে কাঁচা চাউলের গুঁড়োও নিতে পারবেন। দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণের ময়দা, সেই সাথে দিয়ে দিচ্ছি 1 কাপের 4 ভাগের 3 ভাগ চিনি, এটা একেবারে যার যার টেস্ট অনুযায়ী। সেই সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে গুঁড়া দুধ, সেই সাথে স্বাদ মতো লবণ। আর যদি আপনারা গুঁড়া দুধ দিতে না চান তাহলে কিন্তু এর মধ্যে লিকুইড দুধও অ্যাড করতে পারবেন। এখন এই সবগুলো শুকনো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে 2টা ডিম অ্যাড করে নিচ্ছি। 2টা ডিম দিয়ে দেওয়ার পর হালকা করে একটু মিশিয়ে নিলাম, মানে ডিমগুলোকে জাস্ট একটু ভেঙে নিলেই হবে। অনেকে মনে করে থাকেন যে পুয়া পিঠা তৈরি করা অনেক ঝামেলা, আসলে অত ঝামেলার কিছুই নেই। এরপর এর মধ্যে দিয়ে দিলাম রুম টেম্পারেচারে থাকা 1 কাপ পানি। আমি প্রথমে 1 কাপ পরিমাণের পানি অ্যাড করে নিলাম। যেহেতু এখানে আমি 2 কাপ পরিমাণের শুকনো চালের গুঁড়ো দিলাম, সেক্ষেত্রে আমি 1 কাপ পরিমাণের পানি অ্যাড করে নিলাম। পানিটা এর থেকে কম বা বেশি লাগতে পারে। পানিটা দিয়ে দেওয়ার পর এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর পানি কিন্তু একেবারে ঠান্ডাও দেওয়া যাবে না, আবার গরম পানিও না, রুম টেম্পারেচারে থাকে এরকম পানি দিলেই হবে। খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। আর আমি এর মধ্যে আর কোনো পানি অ্যাড করিনি, জাস্ট 1 কাপ পরিমাণের পানি অ্যাড করে নিলাম। এর ঘনত্ব দেখতেই পেলেন। এখন এটাকে এক সাইডে রেখে দিলাম। আর অন্যদিকে চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে আমি ভালো করে গরম করে নিলাম। চুলা আঁচটাকে প্রথমে মিডিয়ামে রেখে গরম করে নেওয়ার পর এরপর চুলা আঁচটাকে আমি মিডিয়াম থেকে একটু কমিয়ে দিলাম। এখন আমি পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। এটা ভাজি করতে অত বেশি সময় লাগবে না। আর চুলা আঁচটাকে একটু কমিয়ে রাখবেন। যদি তেলের পরিমাণ কিছুটা গরম হয়ে যায় বেশি তাহলে কমিয়ে দিবেন। আর যদি আবার ঠান্ডা হয়ে যায় তেল তাহলে কিন্তু চুলা আঁচটাকে আর একটু বাড়িয়ে দিবেন। এতে কিন্তু পিঠাটা অতিরিক্ত কালারও আসবে না, আবার পুড়েও যাবে না, পারফেক্টলি ভাজা হয়ে যাবে। আর প্রতিবার ভাজার আগ মুহূর্তে, মানে ব্যাটা নেওয়ার আগ মুহূর্তে এটাকে একটু মিশিয়ে নেবেন। যদি আবার অতিরিক্ত চুলার আঁচ রাখেন তাহলে কিন্তু উপর দিয়ে পিঠার কালার চলে আসলেও ভিতরে কাঁচা থেকে যাবে। তাই অতিরিক্ত তেল গরম করে এই পিঠাটা না ভাজাটা বেটার। চুলার আঁচটাকে মিডিয়াম থেকে একটু কমিয়ে ভেজে নেবেন। আর বেশি ঠান্ডা হয়ে গেলে চুলার আঁচটাকে একটু বাড়িয়ে আবার গরম করে নিলে হয়ে যাবে। এটা একেবারে ইজি। আসলে যখন আপনারা নিজেরা তৈরি করবেন তখন খুব সহজভাবে এটা বুঝতে পারবেন। অতিরিক্ত তেল গরম হয়ে গেলে পিঠা দেওয়ার সাথে সাথে কিন্তু কালার চলে আসবে। আর পিঠার ব্যাটার দেওয়ার পর 30 সেকেন্ডের মধ্যে পিঠাটা উপর দিকে ভেসে উঠবে। এরপরে অল্প অল্প পরিমাণের উপর দিয়ে তেল দিয়ে এটাকে ভেজে নিতে পারবেন। আর এটা কতটা পারফেক্টভাবে ফুললো তা আপনারা কিন্তু খেয়াল করলে ইজিলি বুঝতে পারবেন। আমি সেমভাবে সবগুলো পিঠা ভেজে নিলাম। আসলে পিঠা ভাজতে অত বেশি সময়ের প্রয়োজন হয় না। আর ব্যাটারও পারফেক্টলি তৈরি হলে পিঠাও সহজে ভাজা যায়। আর ব্যাটারও তৈরি করে কিন্তু অপেক্ষা করতে হয় না। এটা যেহেতু ময়দা সে সাথে ডিম দেওয়া, তাই অনেকক্ষণ পর্যন্ত এটা নরম থাকবে। আর এটা সকালের নাস্তা কিংবা বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন। এছাড়াও অতিথি আপ্যায়নের জন্য একেবারে শর্টকাট আর পারফেক্ট একটা রেসিপি। তাছাড়া আপনারা ইচ্ছে হলে এটা বাজার থেকে যে শুকনো চাউলের গুঁড়ো কিনা পাওয়া যায় ওটা দিয়ে এটা তৈরি করে নিতে পারবেন। তাহলে আজকের মতন রেসিপিটা এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।